আচ্ছা জান, যারা নতুন বিবাহ করছে ওদের তো ডেইলি গোসল করতে হয় জাস্ট 5 দিনের জন্য, ওদের জন্য ফ্রি ডেলিভারি, ঢাকা হোক ঢাকা বাইরে হোক, খালি বলতে হবে আমি সদ্য বিবাহিত। এটা জাস্ট আপনাদের চ্যানেল উপলক্ষে, যারা নতুন বিবাহিত করছে তাদের জন্য ডেলিভারি ফ্রি। ভাই এটা একবারে দিব হলো মাত্র 1450 টাকা। ভাই তোমল ভাই কি করতেছেন ভাই এত রাতে শীতের মধ্যে? ভাই গোসল করতেছি গরম পানি দিয়ে। ভাই ভাই গরম পানি কি বলেন ভাই? এই যে ভাই দেখতেছেন না ভাই, এটা কি বুঝতেছেন, দোকানে গরম পানি সেরাবি করে ভাই গোসল করতেছি রাত কটা। ভাই ভাই দোকান শেষ করে ভাই ঠান্ডার ভিতরে কি ঠান্ডা পানি দিয়ে গোসল করবো ভাই? ইনস্ট্যান্ট আপনার ওয়াটার হিটার দিয়ে একবারে গরম পানি দিয়ে একবারে ঠান্ডা পানিটা গরম পানি করে ফেলি। ভাই এটা কি এই শীতের জন্য? এই শীতের জন্য ভাই। চলেন দেখাই ভাই। আচ্ছা গোসলটা শেষ করে নেই। আচ্ছা ভাই দুষ্টুমি করলাম ভাই। আচ্ছা নেন শুরু করে দিই ভাই। আজকে এই শীতের জন্য ভাই নিয়ে আসলাম খুব দামাকা প্রোডাক্ট, উইন্টার প্রোডাক্ট যেটা আমরা বলি, খুব দামাকা প্রোডাক্ট। আপনার হলো নরমালি আমাদের হলো শীত চলে আসতে অলরেডি চলে আসছে আমাদের। আর ইমরান ভাই এটা কিন্তু ইনস্ট্যান্ট পানি আসতেছে সাথে সাথে গরম পানি বের হইতেছে। আপনার পানি যদি বেশি গরম লাগে এখানে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারতেছেন, হাই লো মিডিয়াম টেম্পারেচারে যে সুইচ দিয়ে আছে, হাই লো মিডিয়াম আপনার এখানে টেম্পারেচার করতে পারতেছেন। এখন ভাই এটা অনেক আগের মডেল। অন ভাই অনেকে জন্ম ইয়ে যেতে চায় না ভাই, ইনস্ট্যান্ট চায় যে বাথরুমে থেকে আমি কি পানি নিয়ে আসবো ভাই, আমার কিচেন থাকতে পারে, রান্নাঘর থাকতে পারে, বেসিন থাকতে পারে, তো ভাই কি নিয়ে আসছেন আপনি? এই যে জাস্ট এই জিনিসটা দেখেন, এটা হলো জাস্ট ইনস্ট্যান্ট। এটা হলো জাস্ট আপনার আমি আমার এই বাথরুমে কলটাতে খুলবো, এটা ওয়ালে আমি লাগিয়ে দিব, জাস্ট এটা ওয়াল, এই ওয়ালে আমি লাগিয়ে দিলাম নরমালি। এখানে আমি যে অন অফ করলাম এখানে পানি পড়লো, আর এটা আমি জাস্ট ইলেকট্রিক সুইচে দিয়ে দিব। ওকে ইনস্ট্যান্ট পানি ঢুকতেছে। আর এখানে কিন্তু একটা মিটার দেখাবো, আপনি দেখতে পারতেছেন এখানে ইমরান ভাই, এই জাস্ট এখানে পানি যত আসতেছে আপনি এখানে টেম্পারেচারটা দেখতে পাবেন, 50 আছে না 52 না 60 এভরিথিং সব দেখতে পারবেন এখানে আপনি নরমালি। আর এটা হলো আপনার পানির প্রেসারটা ডিপেন্ড করে আপনার হলো পানির উপরে, যে আপনার টাঙ্কি থেকে কতটুকু প্রেসারটা আসতেছে, কতটুকু কি হবে এটা নিতে পারেন। এটা ইনস্ট্যান্ট, এটা হলো আমাদের মার্কেটে হোলসেল বলে বা খুচরা বলে, যেটাই হোক 2500 টাকা সেল করে ফেলতেছে, 2200 টাকা সেল করে ফেলতেছে। যারা আপনার চ্যানেল উপলক্ষে আসবে একটা দামাকা অফার, কত দিব বলেন? কত ভাইয়া? ভাই এটা একবারে দিব হলো মাত্র 1450 টাকা। ভাই যারা ওই নতুন বিবাহ করে ভাই তাদের জন্য একটা কিছু একটু উপহার দেন না ভাই? যারা নতুন ভাই আচ্ছা জান, যারা নতুন বিবাহ করছে ওদের তো ডেইলি গোসল করতে হয় জাস্ট 5 দিনের জন্য, ওদের জন্য ফ্রি ডেলিভারি, ঢাকা হোক ঢাকা বাইরে হোক, খালি বলতে হবে আমি সদ্য বিবাহিত। এটা জাস্ট আপনাদের চ্যানেল উপলক্ষে, যারা নতুন বিবাহিত করছে তাদের জন্য ডেলিভারি ফ্রি উপলক্ষে, যারা নতুন বিবাহিত করছে তাদের জন্য ডেলিভারি ফ্রি। এটা রাখবো মাত্র, না কাবিননামা লাগবে না, জাস্ট বললেই হবে ভাই। এখন তো কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। এখন কেউ যদি একজন মুরব্বী ফোন দিয়ে যদি বলে ভাই আমি সদ্য বিবাহিত, আমার বিশ্বাস করতে হবে জি ফ্রি ডেলিভারির জন্য। আর যাই হোক আপনার দর্শকের জন্য আমি ফ্রি ডেলিভারি করে দিবনি, এটার দাম রাখবো হলো 1450 টাকা। আর কেউ যদি বলে ভাইয়া আমি তো বাথরুমে লাগাবো না, দেয়ালে লাগাবো না, আমার বেসিনের দরকার, এই বেসিনে ইউজ করতে পারেন। জাস্ট এটা হলো বেসিনে লাগিয়ে দিবে, এই মাথাটা বেসিনে লাগিয়ে দিবে, এখানে টেম্পারেচার কন্ট্রোল করবে। এখানে যদি একটু সামনে আসেন ভাই, এখানে জাস্ট একটু দেখা যাচ্ছে এই যে স্টপ হিট অ্যান্ড কুল লেখা আছে, এখানে আপনি এখানে দিলে হিট করতে পারতেছেন, এখানে দিলে এই কুল দিলে আপনি নরমালি ঠান্ডা পানি বের করতে পারবেন আপনি ইলেকট্রিকের মাধ্যমে। মানে নরমাল এটা দেখি ঠান্ডা পানি বলতে নরমাল পানি, নরমাল পানিটা কুল, মানে আপনার এখন বেশি গরম হয়ে যাচ্ছে নরমাল পানি দিয়ে গোসল করবেন। কুলিং অপশন আছে, হিটিং অপশন আছে। এটাও মার্কেট আপনার সেল করে ফেলতেছে 2200, হোলসেল বিক্রি করে ভাই 2000 টাকা। কি বলবেন? এটা নিবেন যারা 1450 টাকা রাখবেন। ভাই এটা তো কি এটা বিবাহিত অফার? এটাও জান বিবাহিত অফার জান আপনাদের জন্য, এটাও বিবাহিত অফার 1450 টাকা। আর ভাই আমি যেটা দিয়ে গোসল করতেছিলাম খুবই ফেভারিট জিনিস আমার এটা ভাই, কারণ ভাই সবসময় ভাই আমি জন্না ছাড়া গোসল করতে পারি না। জি ভাই আমি ভাই ডেইলি জন্না দিয়ে গোসল করি, রাতে যাব এটা লাগাবো, এখানে লাগাবো, জন্না দিয়ে গোসল করে ফেলবো। ওকে ভাই, এটা হলো কল অপশন আছে, প্লাস হলো হ্যান্ড শাওয়ার একটা অপশন আছে। এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে কল প্লাস হ্যান্ড শাওয়ার জি ইনস্ট্যান্ট। এটা আপনি নিতে, এটা হলো নরমালি আপনি যদি এখানে কুলিং অপশন পাচ্ছেন, হিটিং অপশন পাচ্ছেন। আর আপনি যদি মনে করেন যে ভাই আমার এগুলো এটা কিভাবে কন্ট্রোল করব, শাওয়ারে পানি আসবে না কলে পানি আসবে, এখানে জাস্ট এই অপশনটা একটা সুইচ দিয়ে আছে। আমি জাস্ট যদি এই সুইচটা ঘুরিয়ে দিই নরমালি, এখন এই যে সুইচটা আমি ঘুরিয়ে দিলাম নরমালি, তখন আসতেছে হলো আমার এই যে এখানে ঘুরিয়ে দিলাম, এখানে ঘুরিয়ে দেওয়ার পর এখানে নরমালি আসতে হলো আমার কল। আবার যদি আমি এখানে ঘুরিয়ে দিই তাহলে এটা আসবে হলো হট শাওয়ারের কল, পানি চলে আসবে। এখানে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন, এখানে হাই লো হট কুল। আর এটা হলো নরমালি আমাদের মার্কেটে সেল করে ফেলতেছে ভাই 3500 টাকাও সেল করে, অনলাইনে যদি দেখেন 3500 টাকাও সেল করে। ভাই এটা একটা দামাকা অফার দিব ভাই, এটা আমার খুব ফেভারিট জিনিস একটা। কত ভাই এটা? ভাই এটা যারা আপনার চ্যানেল উপলক্ষে আসবে এটা রাখবো হলো মাত্র
কত রাখবো ভাই বলেন? কত ভাই? আমি তো ফ্রি নিতে পারলে আরো ভাই মার্কেটে দর্শকদের জন্য যদি ফ্রি দিতে পারেন ভাই, আপনি দর্শকদের জন্য ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিব, ফ্রি হোম ডেলিভারি যারাই করুক। এটা মার্কেটে 3500-3000 টাকা সেল করে ফেলে, এটা যারা নিবে মাত্র দাম রাখবো 1850 টাকা। 1850 টাকা এই ইনস্ট্যান্ট জিনিসটা পেয়ে যাচ্ছেন। হোলসেলে ভাই আমাদের এখানে 1850-1900 টাকা সেল করে ফেলতেছে। আমি জাস্ট এটা রাখবো 1850 টাকা, একটা খুবই কিউট জিনিস। আর এটা হলো এই বক্সে থাকবে হলো এটার এই অপশনটা, জি এই অপশনটা দিয়ে আছে। কথা হলো এটা কি নিয়ে যে কোনো কেউ মানে কানেকশন দেওয়া কি সম্ভব? ইজি একবারে ভাই। অনেক আছে আমাদের এই যে প্রবাসী ভাইরা, ওনার মা বাবার জন্য চিন্তা করে, মুরব্বি হয়ে যাচ্ছে, বা শীতের সময় ভাই উঁচু করতে ঝামেলা হয়, ফজরের নামাজের সময় ঝামেলা হয়, গরম পানি করা। আবার অনেক আছে ভাই আমার ঠান্ডার সমস্যা, আমি অল্পতে ঠান্ডাতে আমার হাঁপানি শুরু হয়ে যায়। বৃদ্ধ মা বাবার জন্য অনেক প্রবাসী ভাইরা আছে, জাস্ট আপনি এটা কলটা লাগিয়ে দিবে, ইনস্ট্যান্ট পানি ছাড়বে, এই ইলেকট্রিক লাইনটা সংযোগ দিয়ে দিবে, অটোমেটিক গরম পানি পড়বে ভাই, অটোমেটিক। এখানে ঢাকার বাইরে আমাদের এই প্রোডাক্টগুলো ভালো চলে। কারেন্ট বিল এটা কারেন্ট বিল ভাই আপনি যদি 1 ঘন্টা চালান, 1 ঘন্টাতে বিল আসবে হলো 15 টাকা মাত্র। 1 ঘন্টাতে চালালে 15 ঘন্টা, আপনি কিন্তু 1 ঘন্টা চালাবেন না, আপনি একটা বালতি ভরতে মিনিমাম 2 মিনিট লাগবে, 1 মিনিটে হয়ে যাবে। আপনার পানি প্রেসারের উপরে ডিপেন্ড করে। আপনি যদি 1 মিনিট বা 5 মিনিটই পানিতে আপনি গোসল করলেন, নরমালি শীতের সময় 2 বালতি দিয়ে গোসল করবেন, 5 মিনিট লাগলো। আপনি 5 মিনিট করে যদি আপনি 1 ঘন্টা হইতে লাগবে হলো কয় মিনিট, কয়বার ইউজ করতে পারবেন? তো 1 ঘন্টাতে আপনি মাত্র 15 টাকা বিল আসবে এটা। আর এই ছাড়া আরেকটা অফার আছে আমাদের এইখানে, ইনস্ট্যান্ট গিজার। এটা ইন্ডিয়ান একটা, আপনার এটা হলো ইনস্ট্যান্ট গিজার, ইনস্ট্যান্ট পোর্টেবল গিজার। এটার প্যাকেটটা হবে হলো যে এটা, এই আমি দেখিয়ে দিচ্ছি এটা ভাই। এই যে ইনস্ট্যান্ট আপনার হলো এই যে ইনস্ট্যান্ট গিজার ওয়াটার, এটা হলো জাস্ট একদিক দিয়ে এই যে নরমালি ভাই। অনেকে আছে ভাই এগুলো আমার কাছে একটু প্যারা লাগে ভাই, এই যে ওয়ালে লাগিয়ে দিব ভাই, এটা খুবই বিরক্তকর, একটা খুবই বিরক্তকর লাগে ভাই। বাথরুমে যাওয়া বা কিচেনে যাওয়া, পানি নিয়ে এসে খুব বিরক্ত লাগে ভাই। এমন একটা জিনিস দেখান যেটা সবকলে ইউজ করা যায়, যেটা সবকলে ইউজ করে, তাহলে এটা হলো এটা হলো জাস্ট ইলেকট্রিকের সংযোগ দিয়ে দিব আমি। আর এটা হলো আমি যে কোনো কলে, আজকে দেখা যাচ্ছে আমি রান্নাঘরে কলে এটা পানি কলে লাগিয়ে দিলাম, এখান দিয়ে পানি যাবে, এখান দিয়ে অটোমেটিক পানি চলে আসবে, গরম পানি, ইনস্ট্যান্ট পানি গরম চলে আসবে। এটা আমি আজকে এখন আমি গোসল করতে যাচ্ছি, একটা টয়লেট ইউজ করলাম। আমার বাসায় নরমালি 4টা টয়লেট, আমি কি করি, আমি নরমালি এটা প্রিফার করি কেন, একটা রান্নাঘরে ইউজ করে, একটা টয়লেটে ইউজ করে, একটা জিনিস দিয়েই নরমালি। তো এটা খুবই একটা কিউট জিনিস, ইন্ডিয়ান জিনিস, ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে একটু দেখিয়ে দিচ্ছি বা একটু দেখেন, এখানে এই যে ইনস্ট্যান্ট গিজার, এখানে দেখা যাচ্ছে হইলো আপনার 1790 রুপি RS। এটা 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে ইন্ডিয়ায়, বাট আমাদের এখানে ওয়ারেন্টি পাবেন না। অনেকে ভাই মিথ্যা কথা বলে সেল করে ফেলে। আপনি যদি 1790 রুপিরে যদি আপনি বাংলা টাকা কনভার্ট করেন, আপনার প্রায় 2600 থেকে 2700 টাকা হয়ে যাচ্ছে। আপনার 2600 টাকা প্লাস, যেটা আপনার নর্মালি 2700 টাকা সেল করে ফেলতেছে। এটা যারা আপনার চ্যানেল উপলক্ষে আসবে, এটা প্রাইস রাখবো হলো মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। অনলাইনে আপনার 2200, 2500, 3000 টাকা সেল হচ্ছে, এটা রাখবো মাত্র 1850 টাকা। এই ছাড়া আপনার আমাদের কাছে ওয়াটার হিটার পাবেন। আপনার হলো যদি কোনো কিছু আমাদের হলো টোটালি তো পাইকারি ভাই, আমি কি দেখাবো একটু দেখেন। এখানে যদি কিছু টিমারও চান, আমাদের এখানে হোলসেল আপনার এখানে টিমারও পাবেন, যে টিমার ইয়ের ভিতরে নর্মালি শীতের সময় টিমারের আইটেমগুলো, গ্রুমিং আইটেমগুলো এখন ভাই নর্মালি ভাই যারা অফিসে কাজ করে ডেলি তো শেভ করতে পারে না, টিমিংটা চায় ভাই। তোফাল ভাই টিমিং কি আছে, তো আপনি এখানে আমাদের কাছ থেকে টিমারগুলো পাবেন। তো নেক্সট ব্লগে আমি ইনশাল্লাহ টিমার নিয়ে একটা ব্লগ করব। আর শীতের প্রোডাক্টগুলো আরও নতুন প্রোডাক্ট চলে আসবে, জাস্ট আমি একটা ইন্ট্রো দিয়ে শুরু করলাম শীতের জন্য। আচ্ছা তোফায়েল ভাই, একটা বিষয় জানা আছে, এগুলা কি শর্ট সার্কিট প্রোটেক্টেড কিনা? এটি শর্ট সার্কিট প্রোটেক্টেড। এটি কিন্তু একটা হলো আপনার থার্মোস্ট্যাট দেয়া আছে, যেটা আপনার যদি অটোমেটিক যদি হয়ে যায় আপনার জিনিসটা বিদ্যুৎ হবে না, শর্ট সার্কিট করবে না, থার্মোস্ট্যাট দেয়া আছে। আর এটা একটা ইনস্ট্যান্টই হলো, অনেকে বলে ফেলে নর্মালি, দেখেন এটা নর্মালি এখানে দেয়া আছে আপনার। এখানে দেখেন হলো 1, 2, 3, 4টা 4.5টার মতো প্যাচ আছে। এটা হলো কয়েলটা, যেটা আপনি ইনস্ট্যান্ট, অনেকগুলো কপি প্রোডাক্ট আছে যেটা কয়েলটা করে ফেলে মাত্র 2টা প্যাচে করে ফেলে। এটা হলো কি হিটিং কয়েলটা, হিটিং কয়েলটা যেটা 2টা প্যাচে করে ফেলে, সেটা হলো দাম কম। সেগুলো আমি নর্মালি যেটা 1450 বললাম নর্মালি, হ্যাঁ, ওইগুলো আপনার হয়তো আমরা সেল করে ফেলি 1200-1300 টাকা, ওইটি মার্কেটে করে ফেলে। এটার ভিতরে কপি মালও আছে, যেটা কয়েল হিটিংটা থাকবে মাত্র 2টা। এটা কিন্তু আমাদের 4.5টা প্যাচ, 4টা থেকে 4.5টা প্যাচ, সবগুলোই আমাদের 4.5টা প্যাচ। এগুলো একটা মানে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ভাই। আর হয়তো শীতের সময় এগুলো প্রোডাক্ট দাম বাড়বে, বাট ইনশাল্লাহ আমরা তো এগুলো ইম্পোর্ট করি। ইনশাল্লাহ আপনার ব্লগ উপলক্ষে যারা আসবে, ইনশাল্লাহ এই শীতে উপলক্ষে এই প্রাইজই থাকবে।
আর কেউ যদি আপনার হলো ঢাকার ভিতরে আসতে চায় সরাসরি আমার শপে চলে আসবে। আমার শপ হলো দুইটা বাইতুল মোকাররমে, একটা 70 নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম সালে ইলেকট্রনিক্স, আর একটা হলো B31 31 নম্বর দোকান নিউ সুপার মার্কেট বি ব্লকে সালে ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরে হোম ডেলিভারি চায় বা কুরিয়ারে নিতে চায়, ইনশাআল্লাহ কুরিয়ারে নিতে পারবে। থ্যাংক তো ইউ। আজকের ভিডিওটা এখানে শেষ করি তাহলে। ওকে ভাই, আসসালামু আলাইকুম। শর্ট সার্কিট প্রোটেক্টেড কিনা? এটি শর্ট সার্কিট প্রোটেক্টেড। এটি কিন্তু একটা হলো আপনার থার্মোস্ট্যাট দেয়া আছে, যেটা আপনার যদি অটোমেটিক যদি হয়ে যায় আপনার জিনিসটা বিদ্যুৎ হবে না, শর্ট সার্কিট করবে না, থার্মোস্ট্যাট দেয়া আছে। আর এটা একটা ইনস্ট্যান্টই হলো, অনেকে বলে ফেলে নর্মালি, দেখেন এটা নর্মালি এখানে দেয়া আছে আপনার, এখানে দেখেন হলো 1 2 3 4 চারটা 4.5টার মতো প্যাচ আছে। এটা হলো কয়েলটা, যেটা আপনি ইনস্ট্যান্ট, অনেকগুলো কপি প্রোডাক্ট আছে যেটা কয়েলটা করে ফেলে মাত্র 2টা প্যাচে করে ফেলে। এটা হলো কি হিটিং কয়েলটা, হিটিং কয়েলটা যেটা 2টা প্যাচে করে ফেলে, সেটা হলো দাম কম। সেগুলো আমি নর্মালি যেটা 1450 বললাম নর্মালি, হ্যাঁ, ওইগুলো আপনার হয়তো আমরা সেল করে ফেলি 1200-1300 টাকা, ওইটি মার্কেটে করে ফেলে। এটার ভিতরে কপি মালও আছে, যেটা কয়েল হিটিংটা থাকবে মাত্র 2টা। এটা কিন্তু আমাদের 4.5টা প্যাচ, 4টা থেকে 4.5টা প্যাচ, সবগুলোই আমাদের 4.5টা প্যাচ। এগুলো মানে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ভাই। আর হয়তো শীতের সময় এগুলো প্রোডাক্ট দাম বাড়বে, বাট ইনশাআল্লাহ আমরা তো এগুলো ইম্পোর্ট করি। ইনশাআল্লাহ আপনার ব্লগ উপলক্ষে যারা আসবে, ইনশাআল্লাহ এই শীতে উপলক্ষে এই প্রাইজই থাকবে। আর কেউ যদি আপনার হলো ঢাকার ভিতরে আসতে চায় সরাসরি আমার শপে চলে আসবে। আমার শপ হলো দুইটা বাইতুল মোকাররমে, একটা 70 নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম সালে ইলেকট্রনিক্স, আর একটা হলো B31 31 নম্বর দোকান নিউ সুপার মার্কেট